বিড়ালের হুডি আছে, মেল বিড়াল ফিমেল বিড়াল বোথ পরাতে পারবেন, বিভিন্ন সাইজ অর্থাৎ 1 থেকে 10 মাস 10 বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। অর্থাৎ এটা মেল বিড়ালের জন্য, এটা ফিমেল বিড়ালের জন্য, দুইটাই আছে মাত্র 250 টাকা। 1650, এটা 2600 টাকা, এটা হচ্ছে 1600 টাকা। এটা হ্যান্ডব্যাগ আছে 2500 টাকা। আমাদের কাছে বিড়ালের স্যুপ আছে, সেবা আছে, গরমিট আছে, ফিলিক্স আছে, সবগুলো আছে মাত্র 120 টাকা। বক্স নিলে শীত চলে আসছে, বিড়ালের ডাই শ্যাম্পুর প্রয়োজন হবে, ড্রাই শ্যাম্পু আছে মাত্র। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অর্থাৎ ঢাকা সিটির মধ্যে সবচেয়ে লার্জেস্ট পেট শপ ইন ঢাকা। একবারে বিড়াল কুকুরের সবকিছু এ টু জেড পাবেন, চাইলে নিজের মন মতো দেখে শুনে শপিং করতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল নাই। অনেক বিড়ালের মুখে ব্যাড স্মেল হয়, এটা আছে মাত্র 350। বিড়ালের ডাইপার আছে, বিড়াল এবং কুকুরের বিভিন্ন সাইজ বলো, স্মল মিডিয়াম লার্জ, অর্থাৎ বিড়ালের বয়স সাইজ অনুযায়ী সবকিছু। বিড়ালের টিট আছে বড় প্যাকেট 25 পিসের প্যাকেট, যেন ওদের পশমগুলো জট বেঁধে না যায়। বিড়ালের লাইটিং কলার, অর্থাৎ বিড়ালের গলার মধ্যে একটু লাইট জ্বালানো কলার দিতে পারেন, বিভিন্ন সাইজের আছে। এবং জন্মাইছে বিড়াল, ওকে দুধ খাওয়াতে পারছেন না, মা মারা গেছে বা মা খাওয়াচ্ছে না, মাত্র 250 টাকা। গোসল করাতে পারে না, এই ব্যাগটি পরিয়ে বিড়ালকে গোসল করাতে পারে, অর্থাৎ কোনো ধরনের খামসি লাগবে না ওর বডিতে। এই যে শাওয়ার ব্যাগ, মাত্র 600 টাকা। এছাড়াও আমাদের কাছে বিড়ালের নীল কাটার আছে, বিড়ালের নেইল কাটার আমরা নরমালি বাসায় যে নেইল কাটার দিয়ে নখ কাটি, ওইটা দিয়ে বিড়ালের নখ কাটলে ওটা কাটবে না, ভেঙে যাবে। এছাড়া আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমাদের এখানে খুব শীঘ্রই ডক্টর সেবা শুরু হবে, অর্থাৎ আমাদের এখানে পার্মানেন্টলি ডক্টর বসবেন, তখন আপনারা ডক্টরের সার্ভিস গুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আমাদের কাছে বিড়ালের স্যুপ আছে, সেবা আছে, গরমিট আছে, ফিলিক্স আছে, সবগুলো আছে মাত্র 120 টাকা। বক্স নিলে মুচি আছে, বেলোটা আছে, আমাদের কাছে টরেন্টো আছে, হুইস্কাস আছে, ইভেন আমাদের কাছে উইনপির 80 অ্যাভেলেবেল আছে মাত্র 900। মাত্র 900, বাংলাদেশ গ্যারান্টি। 1200 গ্রাম, 12টা থাকে, 4টা ফ্লেভারের, অর্থাৎ চিকেন, পোল্ট্রি চিকেন, টার্কি চিকেন, এরকম 4টা চিকেনেরটা 4টা চিকেন থাকবে, ফিশেরটা 4টা ফিশ থাকবে। ছোট মাউস আছে, এগুলো সাউন্ড করবে, 50 টাকা। সুন্দর লেস মাউস আছে 50 টাকা। ইভেন আমাদের কাছে বিড়ালের টুথব্রাশ আছে অনলি 50 টাকা। বিড়ালের সানগ্লাস মাত্র 170 টাকা। ব্যানানা শেপ, ব্যানানা কালারও আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, কালার আছে, এটা মাত্র 1250 টাকা। এটা হচ্ছে 950 টাকা। এটা ফাইবারের 2500 টাকা। Hey, what's up guys, this is me shopnil and welcome to my channel shopnil blog. আজকে চলে আসলাম হচ্ছে শখের তোলা 80 টাকাতে, আর এটা হচ্ছে তাদের নতুন একটা শোরুম, আর এটাকে বলা যেতে পারে ঢাকা শহরের ভিতরে সবথেকে বড় শোরুম, কারণ এখানে কিন্তু সব ধরনের কালেকশন গুলাই থাকবে এবং এখানে কিন্তু ক্লিনিকও হবে নাকি? আচ্ছা, এখানে ভাই কি রয়েছে? এটা হচ্ছে আমাদের গেস্ট, ওর নাম হচ্ছে স্যান্ডি, ও আমাদের এখানে কাস্টমারদের ওয়েলকাম করে। আচ্ছা, বুঝতে পেরেছি। আর ও কিন্তু অনেক কিউট, দেখেন। আচ্ছা, এই ক্যাটের নাম কি ভাইয়া? ওর নাম স্যান্ডি। স্যান্ডি মানে আপনি আদর করে দিয়েছেন? আদর করে দিয়েছি। ওর বয়স কত? ওর বয়স 6 মাস, সর্বোচ্চ 6 মাস। 6 মাস। আচ্ছা, এর থেকে বড় ক্যাটও কি এই ব্যাগের ভিতরে জায়গা হবে? এর থেকে বড় ক্যাট, অর্থাৎ এটার মধ্যে 9 কেজি পর্যন্ত ক্যাট সার্ভাইভ করতে পারবে। ওর ওয়েট হচ্ছে 5 কেজি। সো ভাইয়া, এখানে মূলত কি কি ধরনের কালেকশন গুলো রয়েছে? বিড়াল, কুকুর, অ্যাকোরিয়ামের মাছ, তারপরে পাখি, কেস বার্ড, এগুলা সবকিছু A to Z, অর্থাৎ ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ পর্যন্ত, খাবার, লিটার, অ্যাকসেসরিজ, পাউচ, ওয়েট ফুড, টয়, ক্যারি ব্যাগ, ফ্লাইট কেস, এবং হচ্ছে যেহেতু শীত আসছে, শীতের জামা কাপড়, হুডি, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি? আমাদের লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সের লিফটের 4-এ 35 নাম্বার শপ। আচ্ছা, বুঝতে পেরেছি। সো যারা মূলত আসতে পারবেন না, আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন আপনার কাছে কোন কালেকশনটা দরকার হবে আর কি, তো সেই কালেকশনগুলো পৌঁছে যাবে হচ্ছে আপনার কাছে। সো গাইস, আর কথা বলাচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। বিড়ালের জন্য হিউজ, অর্থাৎ মেল বিড়াল, ফিমেল বিড়ালের জন্য হিউজ কালেকশন ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিড়ালের হুডি আছে, মেল বিড়াল ফিমেল বিড়াল বোথ পরাতে পারবেন, বিভিন্ন সাইজ, অর্থাৎ 1 থেকে 10 মাস 10 বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। ফিমেলদের জন্য আছে, মেলদের জন্য আছে, যে শার্ট আছে, শীতের জন্য জামা আছে, বিভিন্ন ডিজাইনের যে কাপড়ের ফেব্রিকটাও আছে, এগুলো একবারে রিজনেবল প্রাইস। এই সবগুলা মাত্র 400, যে সাইজটা 400 টাকা, 400। এটা 350, ফিমেল ড্রেস এটা 350, এটা 400, এটা 350, শার্টটা হচ্ছে 400, হুডিগুলো হচ্ছে 400, একবারে রিজনেবল প্রাইস। চাইলে যে কেউ কালেক্ট করতে পারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করলেই হবে। বিড়ালের সাইজ ওয়েট আমরা মেজারমেন্ট দিয়ে দিব, যে কেউ নিতে পারে। এগুলা পরালে বিড়ালে কোনো ধরনের সাফোকেটিং হবে না, ওরা প্রথমে একটু ভয় পাবে, পরে রিল্যাক্স হয়ে যাবে। এছাড়া আমাদের কাছে বিড়াল কুকুরের বিভিন্ন ধরনের শীতের হাউস আছে, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে 950 টাকা। এটা ফাইবারের 2500 টাকা, এটাও ফাইবারের 2500 টাকা। অর্থাৎ এগুলো একবারে লার্জ সাইজ, এক্সেল সাইজ, যেই কোনো বিড়াল এটার মধ্যে রিল্যাক্সে থাকতে পারে। ইভেন
কুকুর পর্যন্ত এটার মধ্যে থাকতে পারবে। এইটা আছে শার্কের মাথার মতো শেপ, এটা আছে মাত্র 1950। এই যে আরেকটা আছে খুবই সুন্দর ব্যানানা শেপ, একবারে ব্যানানা, অর্থাৎ নরমালি আমরা যে ব্যানানাটা দেখি ব্যানানা শেপ, ব্যানানা কালারও আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, কালার আছে। এটা মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা। এই যে আরো আছে, এইটা মিডিয়াম সাইজটা আছে 1650 টাকা, লার্জটা আছে 1850 টাকা, এবং এইটা আছে 1650। এটারও দুটো সাইজ अवेलेबल আছে। আচ্ছা এটা দেখি তো ভাইয়া, এটা কি মাছের মতো? একবারে পান্ডার মতো, পান্ডা। এই যে একবারে পান্ডা শেপ, এটা মাত্র হচ্ছে 1850। এটা মিডিয়াম সাইজ আছে, এটা 1650। এবং আমাদের কাছে আরো কিছু আছে, এক্সক্লুসিভ কালেকশন আছে আমাদের কাছে। আরো একটি হাউস আছে, ক্যাট হাউস 3 in 1, অর্থাৎ এটা লিটার বক্স, ক্যারিয়ার বক্স, ইভেন ক্যাট হাউস। এখন বলতে পারেন যে ক্যাট হাউস হিসেবে কিভাবে ব্যবহার করব। ক্যাট হাউস থাকে, যদিও আমরা লকটা খুলে দেখাচ্ছি। এই যে ক্যাট হাউস, ভিতরে বেড দেওয়া আছে, ক্যাট হাউস হয়ে গেল। বেডটা খুলে লিটার দিয়ে দেবেন, লিটার বক্স হয়ে গেছে। আবার যদি মনে করেন যে না আমি এটা দিয়ে ক্যারি করব, বিড়ালকে ক্যারি করবো, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব, এই যে লক আছে, লকটা করে দিবেন আর খুলবে না। এই যে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, 3 in 1। এটা একবার রিজনেবল প্রাইস, মাত্র 2750 টাকা, অনলি 2750 টাকা। এবং এই যে হাউস আছে 2500 টাকা, একবার রিজনেবল প্রাইস। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যারিয়ার ব্যাগ আছে। যেহেতু শীত চলে আসছে, অনেকে ঘুরতে যাবেন, ঢাকার বাইরে যাবেন, কেউ বা গ্রামের বাড়ি যাবেন, স্কুল কলেজ বন্ধ থাকবে বা অফিসের ভ্যাকেশন থাকবে, বিড়ালটাকে আদরের পোষা বানিয়ে কিভাবে নিবেন ভাবতেছেন, এই যে নরমালি এই ব্যাগগুলো নিতে পারেন, সবগুলো মাত্র 1650। এটা 2600 টাকা, এটা হচ্ছে 1600 টাকা। এটা হ্যান্ডব্যাগ আছে 2500 টাকা, হ্যান্ডব্যাগ আরেকটা আছে ছোট সাইজ 1500 টাকা। ব্যাগট্যাগ আছে, এটা মাত্র 1500 টাকা, 1450 টাকা। একবার রিজনেবল প্রাইস, মাত্র 1350। এটা আছে 2000 টাকা। এটা ডিজাইন আছে, ফিমেল ডিজাইন আছে, মেল ডিজাইন আছে, প্রত্যেকটার কালার অ্যাভেলেবল আছে। এটা আছে 1900 টাকা, এটা আছে 1450, এটা আছে 2100 টাকা, এবং এটা আছে 2600 টাকা। ইভেন আমাদের কাছে আরো একটি ব্যাগও আছে, অনেকে যারা হচ্ছে বিড়ালকে সাইডে নিতে চায়, সাইড ব্যাগ, একবারে ফ্রন্ট সাইড ব্যাগ, এটা তো নিতে পারবে একবারে রিল্যাক্সে, মাত্র 1200 টাকা। ওকে, একবার যে কোনো সাইজের বিড়াল নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের টয় আছে, যেমন বিড়ালের সিলিকনের শু আছে, এগুলো পরায় বিড়ালের ছবি তুলতে পারেন। এবং বিড়ালের গ্রোমিং গ্লোভস আছে, মাত্র 250 টাকা। এবং আমাদের কাছে সানগ্লাস আছে, বিড়ালের সানগ্লাস মাত্র 170 টাকা। ইভেন আমাদের কাছে বিড়ালের টুথব্রাশ আছে, অনলি 50 টাকা। এবং বিড়ালের হিউজ টয় আছে আমাদের এখানে, মাউস আছে মাত্র 50 টাকা, 40 টাকা, 70 টাকা। কেজ মাউস আছে 100 টাকা, মুভিং মাউস আছে 150 টাকা, ঝুনঝুনি আছে মাত্র 30 টাকা, ফেদার বল আছে মাত্র 50 টাকা। এছাড়া ছোট ছোট মাউস আছে, এগুলো সাউন্ড করবে, 50 টাকা। সুন্দর লেস মাউস আছে 50 টাকা। আরো সুন্দর সুন্দর মাউস আছে, এই যে মাত্র 70 টাকা, 100 টাকা। হিউজ কালেকশন। ডগের জন্য বল আছে, এগুলো ডগ খুবই পছন্দ করে খেলতে। বিড়ালের হ্যাটস আছে, অর্থাৎ এটা মেল বিড়ালের জন্য, এটা ফিমেল বিড়ালের জন্য, দুইটাই আছে মাত্র 250 টাকা। এছাড়া বিড়ালের পাউচ আছে, অনেক ধরনের পাউচ অ্যাভেলেবেল আছে। রয়্যাল ক্যানিনের পাউচ আছে মাত্র 120 টাকা। ইউকের হুইস্কেস আছে, এগুলা বক্স মাত্র অফার প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900। বাংলাদেশ গ্যারান্টি। 1200 গ্রাম, 12টা থাকে, 4টা ফ্লেভারের, অর্থাৎ চিকেন, পোল্ট্রি চিকেন, টার্কি চিকেন, এরকম 4টা চিকেনেরটা 4টা চিকেন থাকবে, ফিশেরটা 4টা ফিশ থাকবে, মাত্র 900 টাকা। যেটাই নেন না। ফিলিক্সটা হচ্ছে 1050 টাকা। ফিলিক্সের থাইল্যান্ডের পাউচ আছে পিস 100 টাকা। ইভেন আমাদের কাছে মিও যে পাউচটা আছে, এটা অফার আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। নিক্কোর প্রত্যেকটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, মুচি আছে, বেলোটা আছে আমাদের কাছে, টরেন্টো আছে, হুইস্কেস আছে। ইভেন আমাদের কাছে উইনপির 880 অ্যাভেলেবেল আছে, মাত্র 120 টাকা। আমাদের কাছে বিড়ালের স্যুপ আছে, সেবা আছে, গরমিট আছে, ফিলিক্স আছে, সবগুলো স্যুপ মাত্র 120 টাকা। বক্স নিলে মাত্র 600 টাকা। এছাড়া আমাদের কাছে বিড়ালের নীল কাটার আছে, নেইল কাটার আমরা নরমালি বাসায় যে নেইল কাটার দিয়ে নখ কাটি, ওইটা দিয়ে বিড়ালের নখ কাটলে ওটা কাটবে না, ভেঙে যাবে। এই নেইল কাটার দিয়ে কাটতে পারেন। 150, 200, 250, 300, 350। বিড়ালের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কলার আছে, হিউজ কালেকশন আছে, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 200 টাকা।
এই ডিজাইনটা আছে মাত্র 150 টাকা। অনেকে বিড়ালকে গোসল করাতে পারে না, এই ব্যাগটি পরিয়ে বিড়ালকে গোসল করাতে পারে, অর্থাৎ কোনো ধরনের খামচি লাগবে না ওর বডিতে। এই যে শাওয়ার ব্যাগ, বিড়ালকে গোসল করাবেন, কোনো ধরনের খামচি দিতে পারবে না, এটার ভিতরে ঢুকিয়ে গোসল করাবেন, কোনো ধরনের খামচি দিতে পারবে না, মাত্র 350 টাকা। একবারে জিরো সাইজ, আজকে জন্মাইছে বিড়াল, ওকে দুধ খাওয়াতে পারছেন না, মা মারা গেছে বা মা খাওয়াচ্ছে না, মাত্র 250 টাকা। বিড়ালের লাইটিং কলার, অর্থাৎ বিড়ালের গলার মধ্যে একটু লাইট জ্বালানো কলার দিতে পারেন, বিভিন্ন সাইজের আছে এবং সাইজ মেজারমেন্ট করা যাবে, সাইজ বড় ছোট করতে পারবেন কেটে। বিড়ালের জন্য এই যে ফিডার অ্যাভেলেবেল আছে। বিড়ালটাকে নিয়ে একটু ছাদে যেতে চান বা ঘুরতে যেতে চান, ওকে কিভাবে নিবেন, যদি ও দৌড় দেয় সেক্ষেত্রে বডি হার্নেস আছে, বিভিন্ন ধরনের বডি হার্নেস, 350 টাকা, 250 টাকা। যাদের একবারে বড় বিড়াল 6-7 কেজি ওজন তাদের জন্য 550 টাকা, মাত্র 550। এবং ড্যানিমের আছে 350, মাত্র 350। এছাড়া হচ্ছে বিড়ালের গ্রুমিং ব্রাশ আছে, বিড়ালকে গ্রুমিং করাতে চান, ওদের পশম গুলো যেন ঝরে, বিড়ালের কিছু কিছু পশম ঝরে, আমরা যেরকম মাথা চিরুনিতে আশ্রয় এরকম কিছু পশম ঝরে, সেজন্য বিড়ালের গ্রুমিং করাতে হয় যেন ওদের পশম গুলো জট বেঁধে না যায়। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন 550, 550, 850, 550, 300 টাকা, 250 টাকা, 250 টাকা। হিউজ কালেকশন। বিড়ালকে মেডিসিন খাওয়ানোর জন্য ফিডিং কিট আছে মাত্র 150 টাকা। এছাড়া আরো কিছু টয় আছে আমাদের কাছে, এক্সক্লুসিভ কিছু টয় আছে। চিটটা, বিড়ালের চিট দিতে পারেন, এটার মধ্যে বিড়ালে নিজেরা খেলবে, চিটটা বের হবে, ওরা খুব আরাম পাবে। এই যে আরো একটা আছে, এটা আছে অটো রোটেট করবে। আরো একটি আছে, এটা বিড়াল ঘোরাবে, এই যে ঘোরাবে বিড়াল। রিমোট কন্ট্রোল মাউস আছে আমাদের কাছে, মাত্র 950 টাকা। এছাড়া হচ্ছে বিড়াল কুকুরকে গোসল নখ কাটতে চান, ওরা হচ্ছে ঝামেলা করে, নখ কাটতে পারেন না, ভয় পান, খামচি লাগে, যে এটার মধ্যে ঝুলিয়ে দিবেন, কোনো ধরনের ঝামেলা করবে না। গোসল করাবেন, গোসল করাতে পারছেন না নখের সমস্যার জন্য, এই যে পা আটকে রাখতে পারবেন, 4 পা ফ্রি সাইজ, সিলিকন পা, একবারে ফ্রি সাইজ, পা আটকে দিয়ে গোসল করাই দিন। এছাড়া বিড়ালের বিভিন্ন ধরনের স্ন্যাক্স আছে, টেম্পটেশন হুইস্কাসের, এগুলা ইউকের প্রোডাক্ট, ড্রাই ট্রিট আছে, এবং বিড়ালের স্লাইন আছে, অর্থাৎ অনেক বিড়ালের লুজ মোশন হয়, বিড়াল কুকুরের স্যালাইন আছে, বিড়ালের ডাইপার আছে, বিড়াল এবং কুকুরের বিভিন্ন সাইজ বলে, স্মল, মিডিয়াম, লার্জ, অর্থাৎ বিড়ালের বয়স সাইজ অনুযায়ী সবকিছু। বিড়ালের ট্রিট আছে, বড় প্যাকেট 25 পিসের প্যাকেট, এবং বিড়ালের, আমরা এটাকে বলি হচ্ছে পেট বলি, কিন্তু অনেকে বলে বিড়ালের ফুডিং টাইপের, এগুলা নিতে পারেন। বিড়ালের শাওয়ার ব্রাশ আছে। ইভেন অনেক বিড়ালের পায়ে নোংরা হয়, বিড়াল বা কুকুরের পায়ে নোংরা হয়, সেজন্য ওদের পাটা এটার ভিতরে দিলে সিলিকনের একবার পাটা পরিষ্কার হয়ে বের হবে, এবং এটা খোলা যায়, খুলে আবার ক্লিন করতে পারবেন, একবার রিজনেবল প্রাইস, মাত্র 550 টাকা। এছাড়া আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের স্ন্যাক্স আছে, উইম্পির সবগুলা ফ্লেভার অ্যাভেলেবেল আছে। চিকেন টোনা, চিকেন ক্র্যাব অর্থাৎ কাঁকড়া, চিকেন স্যালমন, টোনা, জাঙ্গালের আছে, বায়োলিনের আছে প্রত্যেকটা ফ্লেভার, টরো আছে, বায়োলিনের 6 পিস আছে, এগুলো সব উইম্পি, জাঙ্গাল, বায়োলিন, টরো সব 250 টাকা, বায়োলিনের 6 পিসেরটা মাত্র 300 টাকা। এছাড়া আরো আছে এদিকে স্মার্ট হার্ট আছে, নিউ আছে, ফেন্সি পেস্ট আছে, সেবা আছে, সবগুলা মাত্র 220 টাকা, মাত্র 220। ড্রাই কিট আছে মাত্র 250 টাকা, 250 টাকা। এছাড়া বিড়ালের শ্যাম্পু আছে, বিভিন্ন ধরনের শ্যাম্পু, যেহেতু এখন শীত চলে আসছে, বিড়ালের ডাই শ্যাম্পুর প্রয়োজন হবে, ড্রাই শ্যাম্পু আছে মাত্র 750 টাকা, অনলি 750। বায়োলিনেরটা আছে মাত্র 550 টাকা, মাত্র 550। এবং বায়োলিনের ফোম শ্যাম্পু আছে 800 টাকা। এবং যেহেতু শীত চলে আসছে, বিড়ালকে ন্যাচার নর্মালি গোসল একটু কম করাতে হবে, সেক্ষেত্রে বিড়াল একটু ব্যাড স্মেল হতে পারে, সেক্ষেত্রে পারফিউম ইউজ করতে পারেন। বিড়ালের পারফিউম মাত্র 600 টাকা, 650 টাকা। স্মল সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র 300 টাকা। লোজেলো আছে, লোজেলো মাত্র 600 টাকা। লোজেলো মিনি প্যাকও আছে, এটা মাত্র 500 টাকা। এবং বিড়ালের বিভিন্ন ধরনের ফ্লি হয়, ফ্লির জন্য স্প্রে আছে, ফনলাইন স্প্রে এবং ফ্লি পাউডার আছে, বিভিন্ন ধরনের বিড়ালের ভিটামিন, মাল্টিভিটামিন, সাপ্লিমেন্ট। অনেক বিড়াল হিটে আসে না, তাদের জন্য পেট প্রডিউসার মাত্র 850, পেট অ্যামাইনো, অস্টাপেট, ক্যাট স্টার মাত্র 450, মাত্র 450। লিকুইড কিন্তু ছোটটা আছে মাত্র 250। অনেক বিড়ালের মুখে ব্যাড স্মেল হয়, এটা আছে মাত্র 350। এবং বিড়ালের হিউজ খাবার কালেকশন আছে, হিউজ খাবার, স্মার্ট হার্ট, হুইস্কাস, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্বল্প সময়ের মধ্যে সবকিছু দেখানো পসিবল হচ্ছে না। এছাড়া বিড়ালের লিটার অ্যাভেলেবল আছে, সব ধরনের লিটার অ্যাভেলেবল আছে, যার যেটা প্রয়োজন হবে আমাদের
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব। আমাদের ফেসবুক পেজ আছে, শখের তোলা 80 টাকা। কুকুরের কালেকশন আছে আমাদের কাছে হিউজ। এছাড়া আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমাদের এখানে খুব শীঘ্রই ডক্টর সেবা শুরু হবে, অর্থাৎ আমাদের এখানে পার্মানেন্টলি ডক্টর বসবেন, তখন আপনারা ডক্টরের সার্ভিসগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আমাদের একবারে সব লোকেশন একবারে সহজ, ঢাকার পানকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার, অর্থাৎ ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার যে বিল্ডিংটা, এটা 5ম তলায় লিফটের 4-এ উঠে একবারে ক্যাপসুল লিফটের সামনে, শখের তোলা 80 টাকা, লার্জেস্ট পেজ শপিং বাংলাদেশ। এছাড়াও আমাদের হচ্ছে যে ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, যে কেউ চাইলে যত সহজে চান আমাদেরকে খুঁজে পাবেন। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।